নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেল টেকনিক্যাল আলফিতে স্বাগত জানাই। আজকে আমরা একটি অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমরা একটি খেলনা বোট এবং সেটাতে একটা বেলুন আছে। এই বেলুনের সাহায্যে খেলনা বোটটাকে কিভাবে চালানো যায় এবং তারপরে গিয়ে সেটাকে কিভাবে আমরা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে পারি সেটা আমরা দেখব। চলুন শুরু করা যাক। এখানে আমরা যদি এই বোর্ডটিকে খুব কাছ থেকে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এই বোর্ডটিতে উপরে একটি বেলুন আটকানোর জায়গা রয়েছে এবং এর নিচে এখানে একটি সূক্ষ্ম ছিদ্র আছে। এখানে সূক্ষ্ম ছিদ্র আছে এবং আমাদেরকে কি করতে হবে, বেলুনটিকে ফোলানোর পরে এভাবে এখানে আটকে দিতে হবে এবং বেলুন থেকে হাওয়া এই ছিদ্রপথে ধীরে ধীরে নির্গত হবে এবং যখন জলের উপরে অবস্থান করবে তখন এই যে ফাঁকা যে জায়গাটি রয়েছে এই ফাঁকা জায়গা দিয়ে বেলুন থেকে বায়ু নির্গত হবে এবং নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে যখনই বায়ু এদিক থেকে ক্রিয়া বল প্রয়োগ করবে তখন তার প্রতিক্রিয়া বলস্বরূপ বেলুন সহ এই যে বোটটি সেটি সামনের দিকে অগ্রসর হবে এবং তার উপরে যদি আমি কোনো খুব পাতলা কোনো বস্তুকে রাখি সেটি শুদ্ধ এটি সামনের দিকে অগ্রসর হবে। তো চলুন দেখা যাক। আমরা বেলুনটিকে খুব সাবধানে ফুলিয়ে নিয়েছি এবং এখানে যে নজলটা আছে সেই নজলটিকে সঙ্গে বেলুনের সঙ্গে আটকে দিয়েছি। এবার নজলটিকে এই বোটটির উপরে আটকে দেবো, এবার ধীরে ধীরে আটকে দেবো এবং খুব তাড়াতাড়ি এই বেলুন শুদ্ধ যে বোটটি আছে এই বোটটিকে এর উপরে বসিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি বেলুন সহ বোটটি খুব ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এর পিছন দিক দিয়ে বায়ু ধীরে ধীরে নির্গত হচ্ছে, যার ফলস্বরূপ বোটটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। নিউটনের তৃতীয় গতিসূত্রানুসারে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। বেলুনের থেকে যে হাওয়া যখন ছিদ্রপথে পিছন দিকে নির্গত হচ্ছে সেই বলের প্রতিক্রিয়া বলস্বরূপ বেলুন সহ বোটটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।